সম্বিতা, আশা করি তুমি ভালো আছো কথাটা বলবো না, কারণ ভালো বা মন্দ থাকাটা একান্তই নিজস্ব। আমরা শুধু সময়ের সাথে সাথে নিজেদের মানিয়ে নিই। আজ এক সপ্তাহ হলো আমরা বালুরঘাট এসেছি। অনেক দিন পর নিজের জায়গায় এসে পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। বাবার কথা খুব মনে হচ্ছে। রাস্তা, ঘাট, গলিপথ, আমাদের পুরনো সেই কোয়ার্টার, প্রতিটি জায়গায় যেন বাবা জড়িয়ে আছে। আসলে যে চলে যায় তারপরেই তার অভাবটা বোঝা যায়। সম্বিতা, আমরা দুজনেই হয়তো অজান্তে একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম সেদিনের সেই বাস স্ট্যান্ড থেকে। আজ এখনো অবধি তোমার উপস্থিতি আমার কাছে যেন একটা স্বপ্নের মতো, যে আমার সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে। কারণ স্বপ্ন শুধু ঘুমের মধ্যেই ভালো লাগে, তার সাথে বাস্তবের যে কোনো মিল নেই। আসলে প্রিয়জন চলে যাওয়ার পর সব মানুষই ক্ষণিকের জন্য বড় একা হয়ে যায়। হঠাৎ করে বাবা চলে যাওয়ার পর মাকে সামলাতে গিয়ে আমি নিজেও কোথাও নিজের অজান্তেই দুর্বল হয়ে পড়েছিলাম। আঁকড়ে ধরতে চেয়েছিলাম কাউকে, আর তখনই পেয়েছিলাম তোমার নিঃস্বার্থ সাড়া। তোমার সেই নিঃস্বার্থ সাড়ায় আমি নিজেকে জড়িয়ে নিয়েছিলাম তোমার সাথে সম্বিত। আমি জানি না আমার উপস্থিতি তোমায় কেন অনুপ্রাণিত করেছিল, কিন্তু আমি জানি কোথাও যেন তুমিও বড় একা। তাই হয়তো দুজনেই দুজনের থেকে অবলম্বন খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু সম্বিতা আমরা ভুলে গেছিলাম আমাদের আসল পরিচয়ের কথা, যা আমরা কখনোই অস্বীকার করতে পারি না। আমাদের এই সম্পর্কের আমি কোনো নাম দিতে চাই না, নাম দেওয়া মানেই তো জটিলতাকে আরো বাড়িয়ে তোলা, তাই না? থাক না, একটা সুন্দর অনুভূতি হয় দুজনার মনে। মনে আছে তুমি একবার বাসের সিট ছেড়ে দিচ্ছিলে আমাকে? আমি বলেছিলাম বাসের লাইনে দীর্ঘ অপেক্ষার পর ওই সিটটা তোমার প্রাপ্য। সেই রকমই তুমি হলে পলা বৌদির প্রাপ্য, সে হলো তোমার সংসারের কাণ্ডারি, আর তুমি হলে তার জীবনের। তোমাকে নিয়েই যে তার জগৎ সমৃদ্ধা। পেপারে পরীক্ষার ফল বেরিয়েছে, তুমি শুনলে খুশি হবে আমি মেডিকেলে চান্স পেয়েছি ব্যাঙ্গালোরে। নারীর চানকে অস্বীকার করে ফেলে যেতে পারবো না, তাই ভাবছি মাকেও নিয়ে যাব। তোমার কথা মতো লেডি ডাক্তার হতে হবে না, তাই চললাম সব পিছু টান ফেলে। নিয়ে যাচ্ছি শুধু আমাদের ফেলে আসা মুহূর্তের কিছু স্মৃতি, এটাই আমার একমাত্র সঞ্চয়, আমার অমূল্য সম্পদ। অফিসের ঠিকানায় চিঠি পাঠালাম, কারণ আমি যে তোমার বাড়ির ঠিকানা জানি না। ভালো থেকো। Oh no.